আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে ওয়াশিং মেশিনে আপনার ওয়াশ হয় না এবং পাওয়ার আসে, এছাড়া কোনো কাজ করে না। তো এরকম প্রবলেম হলে আপনারা যেটা করতে পারেন, আগে দেখবেন এটা মেশিন যেহেতু পাওয়ার অন হয়, এছাড়া কোনো কাজ করে না। তো এছাড়া যেরকম এটার যে পানিটা ইন হওয়ার কথা পাওয়ার অন করার পর স্টার্ট দেওয়ার পরে সেই ইনটা হচ্ছে না। তো আগে আপনারা এটা যেটা করবেন, পাওয়ার অন করে এটাকে স্টার্ট দিয়ে দিবেন। তো স্টার্ট দেওয়ার পরে দেখবেন এটার যে হুইলটা যেটা ঘুরছে এখন ড্রামের ভিতরে, এই হুইলটা ঘুরে কি না সেটাও দেখবেন, এবং এটার যে পানিটা আসে কি না সেটাও আপনাদের দেখতে হবে। তো এই পানিটা আপনার স্টার্ট দেওয়ার পরে পানিটা আসার জন্য আবার আপনাদের যেটা করতে হবে, এটার ডোরটা আপনার বন্ধ করতে হবে। বন্ধ না করলে কিন্তু পানি আসে না এমন। এছাড়া আরও যেটা করবেন, এটার যেই পানির কল, অনেক সময় দেখা যায় কল অনেকের বন্ধ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু পানি আসবে না। তো এটা কলটা আমি চেক করে দেখলাম, পানির কলটা অন করা। তো গেটটাও লাগিয়ে দিলাম। অনেক সময় দরজা দেখা যায় লাগানো না থাকলে পানি আসে না, অথবা দেখা যায় আপনার ডোর সুইচে যদি কোনো প্রবলেম করে, তো সেই ক্ষেত্রেও দেখা যায় পানিটা কিন্তু আসে না। তো এগুলো আপনাদের আগে চেক করতে হবে। তো এইগুলো দেখা যায় আমি ডোর সুইচও চেক করেছি, তারপর যেটা পানির কলও ছেড়েছি কিন্তু পানি আসতেছে না, দেখতেই পাচ্ছেন। ডোরও বন্ধ করা হয়েছে। শুধুমাত্র এটার যে মাঝখানের যে হুইলটা দেখছেন, এটা যে ওয়াশের জন্য একটু ঘুরে যখন পানিটা আসে, এছাড়া আপনার কোনো কাজ করছিল না, শুধু হুইলটা আপনার ডানে বাঁয়ে একটু ঘুরছিল। তো দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে পানি না আসার কারণটা হচ্ছে, এটা যখন দেখবেন আপনার পানি আসে না, তো এটা আরও কিছু কারণে পানি আসে না। অনেক সময় দেখবেন ওয়াটার ইনলেট বাল্বের সমস্যা থাকলেও আপনার পানি কিন্তু আসবে না, কারণ অনেক সময় দেখা যায় ওয়াটার ইনলেট বাল্ব খারাপ থাকলে পানি আসে না। অথবা অনেক সময় দেখবেন যে ইলেকট্রনিক্স যে মাদার বোর্ড বলে, এই মাদার বোর্ডও যদি কাজ না করে সেই ক্ষেত্রেও পানি আসবে না। অথবা যে ওয়াটার ইনলেটের বাল্বের যে তার কানেকশন, এখানে লুজ কন্ট্যাক্ট তার কাটা, এরকম কোনো কিছু হলেও আসবে না। তো এই পিছনটা হচ্ছে এই ওয়াটার ইনলেট বাল্ব, এই যে দেখা যাচ্ছে। তো এটা আমি পিছনটা খুলেছি। তো খুলে দেখলাম যেটা যে ওয়াটার ইনলেট বাল্বটা, একটা বাল্ব আপনার যেটা কয়েল যেটা ম্যাগনেটিং করে, সেই কয়েলটাই আপনার দেখলাম যে অনেক হিট হয়ে আছে, এবং এটা দেখা যাচ্ছে যেটা এটা ভিতর থেকে শর্ট হয়ে গিয়েছে। তো এই হচ্ছে এই কয়েলটা। তো এখানে কিন্তু দুইটা কয়েল থাকে। তো এই দেখতেই পাচ্ছেন এই কয়েলটা এবং পাশের কয়েলটা, এই দুইটা কয়েলের ভিতরেই আপনার চেক করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় কয়েল খারাপ থাকলে পানিটা কিন্তু আসতে পারে না। আবার অনেক সময় দেখা যায় আপনার কয়েল যদি গরম হতে হতে এটার ভিতরে প্লাস্টিকটাও অনেক সময় নষ্ট হয়ে যায়, তো ভিতরে প্লাস্টিকটা গলে যায়, এরকম হয়। তো যেহেতু এটা দেখতেই পাচ্ছি যে এটা কালারটা ডিসকালার হয়ে গিয়েছে কয়েলটা, তো এই জন্য আমি যেটা করব, এটাকে মেশিনটাকে এখন আমি অফ করে দিয়ে এটা ওই কয়েলটাকে আমার খুলতে হবে। আর এটা আরেকটা জিনিস আপনারা যেটা চেক করবেন, একটা তো আপনার দেখলেনই পানিটা আসে না, আরেকটা হচ্ছে স্পিন অপশনে দিয়ে এটা স্পিনটাও আপনাদের চেক করে নিতে হবে। একটা পাওয়া গেল যেরকম পানি আসে না, আর এটা চেক করবেন যে এটার স্পিনটা হয় কি না, যেটা জামা কাপড় শুকায়। তো এটা স্পিনটা আমি দিয়েছি, স্পিন অপশনে দিয়ে এটা 9 মিনিট এখন স্পিন হবে। তো 9 মিনিট সময় স্পিন হবে, এটা দেখা যাচ্ছে স্পিনটাও হচ্ছে। তো স্পিনটাও আমার মোটামুটি চেক করা হয়ে গিয়েছে। তো তাহলে বোঝা যাচ্ছে এটার যে স্পিন অপশনটা সেটা কিন্তু ঠিক আছে, এবং যেটা হুইলটা বা ঘুরছে সেটাও ঠিক আছে, শুধুমাত্র পানিটা কিন্তু আপনার ইন হয় না। তো এই যে দরজাটা আমি খুলেছি, তো দরজাটা খোলার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন E2 লেখা চলে আসছে। এটা ডোরের জন্য, ডোর খোলা হলে এই সিগন্যালটা দিয়ে থাকে। তো এখন এটা আমি যেহেতু বুঝতেই পারলাম যে এটা ওয়াটার ইনলেট বাল্বের প্রবলেম, তো
তো আপনাদের দেখাবো ওয়াটার ইনলেট বাল্বও অনেক সময় দুটোটাই খারাপ হয় না, যে কোনো একটা নষ্ট হয়ে থাকে। আর কিছু কিছু বাল্ব আছে যেরকম রিপেয়ার করা যায়, আবার কিছু কিছু কিন্তু ওয়াটার ইনলেট বাল্ব আছে কোনো রিপেয়ার তো করা যায় না। তো এইটা যেটা আছে এটা কিন্তু আপনার ওয়াটার ইনলেট বাল্ব রিপেয়ার করা যায়, চাইলে রিপ্লেসও করা যায়, কিন্তু যেহেতু এইটা কয়েল জাতীয় প্রবলেম, তো এটা কয়েলটা আমি একটা চেঞ্জ করে দিব, একটা ঘুরিয়ে দিব। তো এই ডান পাশের যে কয়েলটা দেখছেন এই কয়েলটাই হচ্ছে প্রবলেম। তো এই জন্য এটাকে আমি সম্পূর্ণ বাল্বটাকে খুলে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই কাজটা করবেন। তো এটা আরও একটা প্রবলেম থাকে, শুধু কয়েল নষ্ট হলেই যে চেঞ্জ করে দিলে যে হয়ে যাবে এরকম না, কয়েল ঘুরাই দিলেও অনেক সময় দেখা যায় হয় না, সেটাও আপনাদের দেখাবো এটা কি কারণে হয় না। তো এটার আমি ক্লিপগুলো খুলে নিয়েছি। তো এই হচ্ছে ওয়াটার ইনলেট বাল্বটা, এটাকে আমি খুললাম। তো এখন আপনাদের এটাকে আমি দেখাবো যে এটার কয়েলটা এবং এটার কয়েলের যে ভিতরে যে প্লাস্টিকটা থাকে, এবং প্লাস্টিকের ভিতরে যেটা নাকি আপনার একটা স্প্রিংয়ের মতন থাকে, ম্যাগনেটিং করলে তখন এই পানিটা ইন হয়। তো এটা ওই লাইনটাকে আপনার ওপেন করে দেয় যখন এই কয়েলটায় লাইন দেয়, পাওয়ার লাইন আসে তখনই। তো এখন আমি এটাকে খুলে নিলাম কয়েল দুইটা। আর একটা জিনিস যেটা দেখবেন, এটার যে এই যে সাইডের যে প্লাস্টিকটা দেখছেন, এই কয়েলটা যখন এরকম গরম হয়ে শর্ট হয়ে নষ্ট হবে তখন এই প্লাস্টিক অনেকগুলো দেখবেন গলে যায়, তখন কিন্তু এটা আর কোনো কাজ করে না। সেই ক্ষেত্রে দেখা যায় আমরা অনেক সময় দেখা যায় এই বাল্বটা চেঞ্জ করে দিয়ে থাকি, নতুন বাল্ব লাগিয়ে থাকি। তো এটা আমি নতুন লাগাবো না, এটা আমি জাস্ট ডান পাশেরটা যেটা ছিল সেটা বাম পাশে করে দিয়েছি, শুধু এই প্লাস্টিকটাও আমি চেঞ্জ করে দিয়েছি। কারণ একটা লাইন আছে আপনার এটা লাগে না, মানে খুব কম লাগে, একটা অপশনে শুধুমাত্র একটা প্রোগ্রামের জন্য ওইটা দেওয়া হয়েছে। তো এই জন্য আমি কি করব, ওইটা চালানো হয় না ওই প্রোগ্রামটা, তো এই জন্য আমি এটা দুটোটাই চেঞ্জ করে দিলাম। যেটা নষ্ট প্লাস্টিক এবং নষ্ট কয়েল, এই কয়েলটাকে আমি এই পাশে দিয়ে দিব, নষ্ট দুটোটা এক সাইড করে দিয়ে দিব। আর যেটা সবসময় পানি আসা যাওয়া করে, পানিটা ইন হয় সবসময়, সেটাকে আমি ভালোগুলো লাগিয়ে দিব। তো এই দুটোটাই হচ্ছে নষ্ট, তো এই দুটোটাকে আমি এখানে লাগিয়ে দিচ্ছি, কারণ এটার যে প্লাস্টিকটাও নষ্ট এবং এটার কয়েলটাও নষ্ট। তো এটা ভিতরে প্লাস্টিকটা গলে এবং হয়ে গেছে, এটা বাঁকা হয়ে গেছে, এই জন্য কয়েলটা ভালোভাবে লাগছে না। তো এটাকে আপনারা ভালোভাবে লাগিয়ে নেবেন খেয়াল করে। আর এটাকে যখন এই কাজটা করবেন অবশ্যই ভিতরটাকেও সম্পূর্ণ খুলে পরিষ্কার করে নেবেন, কারণ অনেক সময় ভিতরে আয়রনের ময়লাগুলো থেকে থাকে, ওই ময়লাটাও পরিষ্কার করে দিবেন। তো মোটামুটি এটাকে আমি এখন ফিটিং করে নিলাম। যেই পোড়া কয়েলটা ছিল প্লাস্টিকটা, এটা ডান পাশে দিয়ে দিলাম, আর এটা বাম পাশে দিয়েছি, যেটা ভালো। তো এখন আমি মেশিনটাকে আবার আমি অন করে আপনাদের দেখাচ্ছি। তো এই পাওয়ার অন করলাম, এখন স্টার্ট দিয়ে দিব, এই স্টার্ট বাটনে চাপ দিয়ে দিলাম। এখন আপনারা একটু অপেক্ষা করলে দেখতে পাবেন যে এটা পানিটা ইন হচ্ছে, তখন কিন্তু পানিটা ইন হয় না। তো এটা আমি এই ডোর খুললাম, খুলে এই দেখাচ্ছি, এই যে এখন কিন্তু পানিটা কিন্তু আপনার ইন হচ্ছে, তখন কিন্তু আপনার পানিটা আসেনি। তো এভাবে করে এই ইনলেট বাল্বগুলোকে আপনারা চাইলে যে কোনোভাবেই হোক এগুলো রিপেয়ার করে নিতে পারেন। আর একটা সমস্যা হয়ে থাকে, এগুলো অনেক সময় আয়রনে পানি দেখা যায় আসতে পারে না, এটাও হয়ে থাকে, বা অল্প অল্প আসে বা একেবারেই আসে না, এরকমও হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এই ধরনের এই টাইপের ওয়াটার ইনলেট বাল্বগুলো চাইলে আপনারা রিপেয়ার করতে পারেন। আর যখন দেখবেন যে এরকম দুইটাই কয়েল তো যায় না, যে কোনো একটা কয়েল যেয়ে থাকে। আবার অনেক সময় দেখবেন পানি না আসার কারণ, যেরকম অনেকে যে সমস্ত ভুলগুলো করে থাকে, অনেক সময় দেখা যায় বাসাবাড়িতে অনেক সময় কল দেখা যায় না ছেড়েই অনেকে বলে থাকেন যে পানি আসে না, এই ভুলটা অনেকেই করে থাকে, অনেক সময় পাওয়া যায়। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আবার অথবা দেখা যায় যে ফিল্টার থাকে, ফিল্টারও কিন্তু আপনার ময়লায় ব্লক হয়ে থাকলেও পানিটা কিন্তু আসে না। তো এখন আমি ওয়াশে দিয়ে আবার আপনাদের দেখাচ্ছি, এই যে এখনও আবার পানিটা আসছে। আর খেয়াল রাখবেন ডোর সুইচটাও, যখন এই ডোর কিন্তু ক্লোজ না হলে অবশ্যই পানি আসবে না।
ডোর বন্ধ করার পরে আপনার পানিটা আসবে। ডোর খোলা অবস্থায় যদি আপনি স্টার্ট দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু পানিটা আসবে না, যখন লাগাবেন তখনই পানিটা আসবে। তো মোটামুটি দেখা যাচ্ছে সব কিছুই ঠিক আছে, স্পিন অপশনও ঠিক আছে। তো আশা করা যায় এটা যে কেউ সহজেই এটা কাজটা করে নিতে পারবেন। আর এই মেশিনটা খোলাটাও অনেক সহজ, ব্যাক সাইডে কভারটা, অনেক মেশিন আছে ব্যাক সাইডের কভার খোলাটা অনেক ঝামেলা হয়ে থাকে। তো এটা যে কেউ খুব সহজেই এটা করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।